আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেশের বন্যা পরিস্থিতির অবনতি সম্পর্কে নিশ্চয়ই আপনারা অবগত আছেন। যদি আপনি বন্যার মূল কারণটি জানতে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। কেননা এই ভিডিওতে বন্যার মূল কারণ বর্ণনা করা হবে, আর নিশ্চয়ই বন্যা হওয়ার এই কারণটি আপনার অজানা। তো চলুন ভিডিওটি শুরু করছি। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে বন্যার পানিতে অনেক মানুষের ফসলাদি নষ্ট হচ্ছে এবং প্রাণের চেয়েও মূল্যবান জিনিসগুলো হারাতে হচ্ছে। আর এ পরিস্থিতির সম্মুখীন হওয়ার অন্যতম কারণ হচ্ছে আল্লাহ তাআলার কুরআনে পাকের অমান্য করা। কেননা কুরআনে পাকে আল্লাহ তাআলা ফসলাদি সম্পর্কে এবং নিজের সম্পদের যে হুকুম আরোপ করেছেন তা কিন্তু আজ কেউই পালন করছে না, বরং ফসলাদি ও সম্পদের যে যাকাত রয়েছে তা মানুষ আজ প্রায় ভুলেই গিয়েছে। অথচ আল্লাহ তাআলা কুরআনে পাকের সূরা বাকারার 166 নম্বর আয়াতে বলেছেন, يا أيها الذين آمنوا أنفقوا من طيبات ما كسبتم ومما أخرجنا لكم من الأرض। এখানে বলা হয়েছে যে আপনারা যে সম্পদ উপার্জন করেন তা থেকে দান করা, অর্থাৎ সম্পদে যাকাত আদায় করা। আল্লাহ তাআলা জমিন থেকে যা কিছু উৎপন্ন করেন তা থেকে দান করা, অর্থাৎ ফসলাদির যাকাত আদায় করা। কিন্তু আমরা তার কিছুই আদায় করছি না। একটু ভেবে দেখুন। আল্লাহ তাআলা কুরআনে পাকের অন্য জায়গায় সূরা আনআমের 141 নম্বর আয়াতে বলেছেন, وهو الذي أنشأ جنات معروشات وغير معروشات والنخل والزرع مختلفا أكله والزيتون والرمان متشابها وغير متشابه كلوا من ثمره إذا أثمر وآتوا حقه يوم حصاده ولا تسرفوا إنه لا يحب المسرفين। এখানে ফসলের যাকাত সম্পর্কে আরও জোরদার দেওয়া হয়েছে, কিন্তু আমরা তা মোটেই আদায় করছি না। ফলে আল্লাহ তাআলা বন্যার সম্মুখীন করে মানুষকে এই বিষয়গুলো মনে করিয়ে দিতে চাচ্ছেন, আর এগুলোই হলো বন্যা হওয়ার অন্যতম কারণ। তাই অবশ্যই আপনারা আগামীতে সম্পদের যাকাত এবং ফসলাদি যাকাত সম্পর্কে লক্ষ্য রাখবেন এবং যাকাতের পরিমাণ আলিমদের কাছ থেকে জেনে সঠিকভাবে আদায় করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।